রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি চিকেন মোমো, আর মোমোর সাথে চাটনি থাকবেন, এটা তো হতেই পারে না। তার জন্য আজকে আমি হাতে তৈরি করব মানে মোমোর চাটনি। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চলুন তাহলে মোমো বানানোর জন্য কি কি নিয়েছি চলুন তাহলে দেখা যাক। ময়দা, চিকেন কিমা, সয়া সস, ধনে পাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, সাদা তেল, টমেটো, কাঁচা লঙ্কা, আর এতে আছে গোলমরিচ গুঁড়ো। চলুন তাহলে মোমো বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নিই। লবণ, সাদা তেল, এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। পানিটা আমি হালকা গরম করে দিয়েছি, কারণ ঠান্ডা পানিতে করলে মোমোটা শক্ত হয়ে যায়, ওটা খাওয়া টাইমে টেনে খেতে হবে। আর গরম করে নিলে পানিটা টেনে খেতে হবে না, ওটা দারুণ খেতে লাগবে। আর খাওয়ার টাইমে খাবারটা খেতেও খাস্তা মতন লাগবে। আমার ডোটা মাখানি হয়ে গেছে, আমি এবার একটু সাদা তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো। চুলোটা আমার ধরানি হয়ে গেছে, চুলোর মধ্যে আমি কড়াটা বসিয়ে দেবো। চিকেনটা আমি হালকা করে ভেজে নেব। আর কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সাদা তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। এটা আমি হালকা করে ভেজে নেব। মাংসের পানিটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ আমি ভাজতে থাকবো, কারণ মাংসের একটা গন্ধ আছে, ওই গন্ধটা বাড়িয়ে যাবে। মোমো তো সবাই খেয়েছেন আপনারা, আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে খেতে। আর আমি এটা পুরো লাল লাল করবো না, এই পানিটা শুকিয়ে গেলেই তুলে নেব। এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা এবারে আমি তুলে নেব। ময়দাটা এবার আমি খুলে দেখব। ময়দাটা আমি আর একটু ভালো করে মেখে নেব। কড়ার মধ্যে পানি দিয়ে দিচ্ছি, পানিটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো।
আটাটা আর একবার মাখিয়ে নিয়েছি, নরম হয়ে গেছে খুব সুন্দর। ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। ভেজে রাখা চিকেনটার মধ্যে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন আর একটু লবণ। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেবো। এইভাবে আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর যদি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা আমার মাখানি হয়ে গেছে। এবারে আমি মোমো বানানোর জন্য লেচিটা কেটে নিয়েছি। এবার আমি মোমো গুনতে বানিয়ে নেব। এবার আমি এই লেচি গুনতে কেটে রেখে দিয়েছিলাম, সেই লেচি গুনতে এবার আমি গোল গোল করে বেলে নেব। লুচির মতন বেলতে হবে পুরো, আর লুচির মতন লেচিটা কেটে নিতে হবে। এইভাবে গোল করে কানায় পানি লাগিয়ে নেব। এবারে আমি এই মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। আজকে আমি 4-5 রকমের মোমোর ডিজাইন বানিয়ে দেখাবো। কানাটা এইভাবে ধরে এইভাবে মরবে। এইভাবে হালকা এইভাবে ঘুরিয়ে দেবে। দেখুন খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা দারুণ লাগছে, পুরো একদম পারফেক্ট দোকানে বিক্রি করার মতন হয়ে গেছে। ডিজাইনটা খুব দারুণ লাগছে। এবার আমি রেখে দেবো। বেলার সময় হালকা ময়দা দেবে। ফের আমি কানার মধ্যে এইভাবে পানি দিয়ে দেবো। পানি দিলে কি হয়, এটা মুড়তে ভালো হয়। পানি দিয়ে দিলে এটা মুড়তে সুবিধা হয় মোমোটা। আর এক রকম ডিজাইন মোমো আমি বানাবো। এটা একটা ডিজাইন হয়ে গেছে, দারুণ লাগছে। যেন মনে হয় খরগোশের কান। আপনারা চাইলে মন থেকে যে কোনো ডিজাইন করতে পারবেন। ডিজাইন করলে সুন্দর লাগবে যে কোনো ডিজাইন। এটা একরকম ডিজাইন হয়ে গেছে। ডিজাইনটা কেমন হয়েছে? 5 রকম, এই একরকম ডিজাইন, এই একরকম ডিজাইন, এই একরকম, তাহলে হলো কটা? 3 রকম। এই যে 4 রকম, এটা 5 রকম, এটা 6 রকম ডিজাইন। আমি এখানে মোমো বানিয়েছি 6 রকম। টমেটো কাঁচা লঙ্কাটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি তুলে নেব। পানিটা গরম আছে, আমি এই বাসনটা এইভাবে বসিয়ে দেবো। আগে আমি এর মধ্যে সাদা তেলটা লাগিয়ে নেবো। সাদা তেলটা লাগালে কি হয়, মোমোটা তাড়াতাড়ি করে ছেড়ে যায়, আর নাহলে গায়ের মধ্যে জড়িয়ে যায় মোমো। এবার আমি এইভাবে এটা বসিয়ে দেবো। এবার এই মোমো বানিয়ে রেখে দিয়েছিলাম, এই মোমো গুনতে এইভাবে আমি বসিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হালকা আঁচে বানাবো।
এবার আমি ঢাকনাটা খুলে দেখব মোমো গুনতে কেমন হয়েছে। দেখুন মোমো গুনতে দারুণ হয়েছে। অনেকে কাপড় দিয়ে বানায়, কাপড় রেখে তার উপরে মোমো দেয়, আর আমি কাপড় ছাড়া বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। বানানোর নিয়ম জানলে তুমি যেভাবে বানাবে সেভাবেই হবে তৈরি। মোমো গুনতে আমার রেডি হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। টমেটো মেখে আমি চাটনি করে নিয়েছি। একটা খাও, তারপর আবার দেবো। হ্যাঁ এই তো দাও, আমি এই তো খাবো না। আবার একটা দেবো, এটা সাইডে রাখো। আগে এটা খাবো, হয় জানি। লাও, এর খেয়ে বলো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। ভালো করে বলো খুব সুন্দর হয়েছে। ভিডিও দেখাও কেমন হয়েছে। অনেক সুন্দর। নাইস তো। প্লেট সাজিয়ে আমিও বসে পড়েছি। মোমো গুনতে খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে পাচ্ছ। সাইজটাও খুব ভালো, আর চাটনি বানিয়ে ফেলেছি। এবার আমি খেয়ে দেখব মোমোটা কেমন হয়েছে। ওরা ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে, বলে তোরটা একটু খেয়ে দেখ। তোমার বলতে হয়, তোর বলতে নেই। কেমন হয়েছে? খুব স্বাদ। বাচ্চারা ভালো হলে খুব তৃপ্তি ভরে খেতে পছন্দ করে, দেখতেই পাচ্ছেন। ওরা একটা দিয়েছি বলে আরও একটা লোভ আমি। দারুণ হয়েছে খেতে, আর খেতে খুব টেস্ট। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মোমোর লোভ সামলাতে পারিনি, তার জন্য খেতে খেতেই বলা শুরু করে দিয়েছি।